everyone, assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ফেমাস ব্র্যান্ডের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার রিভিউ। যে শ্যাম্পুটি কম বেশি সবাই ইউজ করেছো, যারা এখনো ইউজ করনি তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আজকে তোমাদেরকে যে শ্যাম্পুটি সম্পর্কে জানাবো সেটা হলো ডাভ ইন্টেন্স রিপেয়ার ড্যামেজ হেয়ারের জন্য যে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটি পাওয়া যায় সেটা সম্পর্কে তোমাদেরকে জানাবো। সো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলোর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হলো ডাভ ইন্টেন্স রিপেয়ার ফর ড্যামেজ হেয়ার। 680 ml এর এই শ্যাম্পুটি পাওয়া যায় একটা পাম্প ডিসপেন্সার প্যাকেজিংয়ের মাধ্যমে আসে অ্যান্ড প্রোডাক্টের ব্যাক সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে, এটার এক্সপায়ারি ডেট সম্পর্কে দেওয়া আছে, প্রাইস সম্পর্কে দেওয়া আছে। সো খুব ইজিলি তোমরা এটাকে চেক আউট করে দেন পারচেস করতে পারবে। অ্যান্ড এটার যে কন্ডিশনারটা সেটা হচ্ছে 320 ml এবং এটা হচ্ছে এটার বড় সাইজটা। সো এই কন্ডিশনারটা এবং এই শ্যাম্পুটা আমাদের হেয়ারের জন্য কতটা হেল্পফুল। এই শ্যাম্পুটির যে কনসিস্টেন্সিটা সেটা হচ্ছে হোয়াইট কালারের শাইনি একটা ক্রিমি কনসিস্টেন্সি, এবং এটাকে যখন তুমি হেয়ারে অ্যাপ্লাই করবে ডাভের যে একটা ফ্রেগরেন্স আছে অন্যান্য প্রোডাক্টসের ঠিক সেম ওইরকমই এটা ফ্রেগরেন্স, নাথিং ডিফারেন্স। অ্যান্ড এটা যখন তুমি ইউজ করবে তুমি বুঝতে পারবে এটা আমাদের হেয়ারের স্ক্যাল্পটাকে খুব ডিপলি ক্লিন করে। অর্থাৎ তোমার হেয়ারটা যত বেশি অয়েলি অ্যান্ড গ্রিসি হয়ে থাক না কেন, এটা কিন্তু খুব ডিপলি আমাদের স্ক্যাল্পটাকে ক্লিন করে। হেয়ারটা ওয়াশ করলে হেয়ারটা অনেক বেশি ফ্রেশ দেখায় এবং হেয়ারটা অনেক বেশি সফট লাগে, শাইনি লাগে, অনেক বেশি স্মুথ লাগে। এখন সেটা ড্রাই হেয়ারের জন্য কতটুকু হেল্পফুল। এটা আমাদের হেয়ারের ড্রাইনেস অ্যান্ড রাফনেস রিমুভ করে। বাট যাদের হেয়ারটা অনেক বেশি কালার করা অ্যান্ড অনেক বেশি ড্যামেজ তাদের ক্ষেত্রে অবশ্যই এটার যে কন্ডিশনারটা আছে সেটা ইউজ করতে হবে। শুধু শ্যাম্পু ইউজ করলে কিন্তু তেমন একটা বেনিফিটস পাওয়া যায় না। অ্যান্ড আমি এটাকে অলমোস্ট 4 to 5 months ধরে ইউজ করছি অ্যান্ড আমার কাছে যেটা ফিল হয়েছে যেটা আমাদের হেয়ারের ড্রাইনেসটা রিমুভ করে ঠিকই, বাট যদি কন্ডিশনারটার সাথে ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু বেনিফিটসটা একটু ভালো পাওয়া যায়। অ্যান্ড যাদের হেয়ারটা এক্সট্রিমলি ড্যামেজ ওর কালার করা হেয়ার তাদের জন্য এটা প্রয়োজনীয় ময়েশ্চার পাবে না। বাট তোমার হেয়ারটা যদি নর্মাল টু ড্রাই হয়ে থাকে কিংবা হেয়ারটা অয়েলি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা তুমি ইউজ করতে পারো। অ্যান্ড এই শ্যাম্পুটা ড্যামেজটাকে অবশ্যই কিছুটা রিপেয়ার করে। অ্যান্ড এটা আমাদের যে কন্ডিশনারটা আছে সেটা ইউজ করলে এটার বেনিফিটসটা অনেক ভালো পাওয়া যায়। কন্ডিশনারটা ইউজ করলে হেয়ারটা অনেক বেশি স্মুথ লাগে, ময়শ্চারাইজ লাগে, সফট ফিল হয় অ্যান্ড হেয়ারের ড্যামেজটা অনেকটা রিপেয়ার হয়েছে। সো তোমরা যারা এটাকে ইউজ করতে চাচ্ছ এটা হাইলি রেকমেন্ডেড, এটা হেয়ারের জন্য অনেক ভালো কাজ করে। বাট যাদের কালার করা হেয়ার তাদের জন্য আমি এটাকে রেকমেন্ড করবো না। আদারওয়াইজ তোমার হেয়ারটা যদি ড্রাই, ডাল অ্যান্ড হেয়ারটা যদি হালকা ড্যামেজ হয়ে থাকে সেক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারো। সো তোমরা তোমাদের পছন্দ মতো অনুযায়ী যে কোনো সাইজটা পারচেস করতে পারো। এটা ডিফারেন্ট ভ্যারিয়েন্ট সাইজ আছে অ্যান্ড প্রাইসটা হচ্ছে সাইজ টু সাইজ ভ্যারি করে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে আর হ্যাঁ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।